আসসালামু আলাইকুম বিয়াস ওয়ান বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সাথে আছে আমি আলামিন রহমান। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং পাকিস্তানের নতুন মডেল এবং নতুন ডিজাইন এবং 2022 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক খুবই সুন্দর এবং কি অনেক হেভি এবং দীর্ঘমেয়াদী টেকসই একটি সিলিং ফ্যান। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। স্টার্টার 409 গভ নিউ মার্কেট ঢাকা 1205। মোবাইল নম্বর 0184506017777198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টের ভিডিও দেখতে পারবেন। দর্শক চলে যাচ্ছে বিস্তারিত ভিডিও। দর্শক আজকে আপনাদের দেখাবো অরিজিনাল পাকিস্তানি এবং পাকিস্তানের বিখ্যাত কোম্পানি এবং বিখ্যাত ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান এবং 2022 সালের আকর্ষণীয় মডেল এবং আকর্ষণীয় ডিজাইনের একটি সিলিং ফ্যান। দেখেন খুবই সুন্দর এবং এরকম নজর করা একটি ডিজাইনের একটি সিলিং ফ্যান। দেখুন এবং পাখা হবে দর্শক 4টা পাখা, এরকম 4 পাখা। এর ভিতরে আপনারা যদি চান যে 5 পাখা নেবেন সেক্ষেত্রে আপনার 5 পাখা এটার ভিতরে হয়, 5 পাখাও নিতে পারবেন। এর লোকে 4 পাখা এবং 5 পাখা সব একই ডিজাইনের 4 পাখা 5 পাখা সিলিং ফ্যান নিতে পারবেন আপনারা। এবং অরিজিনাল পাকিস্তানি দেখেন খুবই সুন্দর এবং ব্লেডটা দেখেন, ব্লেডটা খুবই এখন নজর করা ব্লেডটা ডিজাইনটা নাইফ ডিজাইন ব্লেড ডিজাইন নাইফ বানিয়ে বাঁকা ব্লেড এবং 4টা পাখা। দর্শক খুবই সুন্দর এবং আনকমন নতুনত্ব একটি সিলিং ফ্যান। এই দেখেন এবং কি পাখা দেখেন অনেক চড়, সেই কারণে কিন্তু বাতাসের ডেলিভারি অনেক বেশি এবং কি শীতল বাতাস হবে এবং পাখার কিন্তু 100% অ্যালুমিনিয়ামের তৈরি, যা আপনি কখনোই কালো হবে না, জং দেবেন মরিচা পাবেন এবং ঠান্ডা বাতাস হবে। দর্শক একদম ঠান্ডা বাতাস হবে, শীতল বাতাস হবে এবং দেখুন মোটরটা দেখেন অনেক হেভি এবং চারো সাইডে কাজ করা আছে, গোল্ডেন কাজ করা আছে। দেখেন এই দেখেন গোল্ডেন কাজ করা এবং কি বডিতে গোল্ডেন কাজ করা আছে এবং পাখায় খুব সুন্দর গোল্ডেন ডিজাইন করা আছে এবং কি অনেক হেভি এবং পাওয়ারফুল এবং শক্তিশালী একটি মোটর। দর্শক এবং কি মোটর তৈরি কিন্তু দর্শক আপনার 100% তামার তৈরি মোটর, 100% তামাদের তৈরি করছে মোটরটা দর্শক এবং দর্শক সাউন্ডলেস শব্দবিহীন। আর দর্শক সবচেয়ে বড় কথা হলো কি আপনার ম্যাক্সিমাম সিলিং ফ্যান তৈরি হয় কিন্তু আপনার সিঙ্গেল বিয়ারিংয়ে তৈরি, সে কারণে এটা কিন্তু আপনার ডাবল বিয়ারিংয়ে তৈরি, সে কারণে আপনার বাতাসের স্পিডটা কিন্তু অনেক বেশি এবং কি শীতল বাতাস এবং কি সাউন্ডলেস এবং শব্দবিহীন। দর্শক কোনো সাউন্ড হবে না এবং শব্দ হবে না এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং মেড ইন পাকিস্তান। দর্শক অবশ্যই খোদাইকৃত লেখা দেখে অবশ্যই কিনবেন দর্শক এবং 2022 সাল খোদাইকৃত লেখা অবশ্যই দেখে কিনবেন এবং সে তার আগে আপনাদের দেখাই দেবো 2022 সাল এবং কি মেড ইন পাকিস্তান খোদাইকৃত লেখা কীভাবে থাকবে সেটা দেখাই দিই। দেখেন এই দেখেন 2022 সাল এবং কি মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃত বলে মানে 100% তামার তৈরি মানে পিওর কপার, এদিকে লেখা আছে দর্শক। দেখেন অবশ্যই লেখাগুলো দেখে লেখাগুলো অবশ্যই দেখে কিনবেন, অবশ্যই দর্শক এই লেখাগুলো দেখে অবশ্যই কিনবেন দর্শক। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 5 পাখা 4 পাখা 5 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক এটা কিন্তু 4 পাখা, এটা কিন্তু 4 পাখা, এটার ভিতরে কিন্তু 5 পাখাও আছে। আপনাকে এই কথা কিন্তু আগেও বলেছিলাম, এর মধ্যে 5 পাখা কিন্তু আছে। আপনারা যদি 5 পাখা নিতে চান সেক্ষেত্রে 5 পাখা নিতে পারেন। এই দেখেন আপনাদের 5 পাখাটা, এই যে 5 পাখা, এই যে এলাকা 5 পাখা আর এটা হলো কি আপনার 4 পাখা নিতে পারবেন দর্শক। এবং এটার মধ্যে দর্শক আমি 3টা কালার হয় দর্শক, 3টা কালার মানে অফ হোয়াইটে গোল্ডেন কাজ করা, অফ হোয়াইটের ভিতরে গোল্ডেন খুব সুন্দর একটা কালার এবং অফ হোয়াইটে গোল্ডেন, আর একটা আছে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, আর একটা আছে ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, আর একটা কালার হয় আপনার ফুললি গোল্ডেন একদম ফুল। যাদের বাসায় ডেকোরেশন করছেন এরকম গোল্ডেন কালার নিতে চান, যারা বাসায় ডেকোরেশন করছেন তারা অবশ্যই গোল্ডেন কালার নিতে পারেন নিশ্চিন্তে এবং অনেক সুন্দর লাগবে কিন্তু দেখতে, কিন্তু ফুললি গোল্ডেন মানে 3টা কালার দর্শক, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। এবং অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান এবং সর্বোচ্চ বড় সাইজ 56 ইঞ্চি সাইজ। আর দর্শক আমরাই তো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্যে দর্শক। আর দর্শক তার আগে একটা কথা বলি, পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ড কোম্পানির তরফ থেকে আপনার এই সিলিং ফ্যান 10 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি, 10 বছর যে কোনো সমস্যা আপনার 10 বছরের ফ্রি সার্ভিসিং। আর দর্শক আমরাই দেবো অরিজিনাল প্রোডাক্ট একদম গ্যারান্টি সহকারে এবং সাশ্রয়ী মূল্য। প্রেশার রাখবো অনলি 9,500 টাকা, মাত্র 9,500 টাকা অরিজিনাল পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের 4 পাখা ডিজাইনেবল সিলিং ফ্যান মাত্র 9,500 টাকায়। আর দর্শক আমি দেখে যদি কেউ ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাংলাদেশ যে কোনো জায়গায় যে কোনো জেলায় কুরিয়ার মধ্যে দেখি, কিন্তু ঢাকার ভিতরে অর্ডার করেন সেক্ষেত্রে বাসায় হোম ডেলিভারি দিয়ে থাকি।
দর্শক আমার অ্যাড্রেসটা বলে দেবো, স্ট্যাটাস 409 গপ নিউ মার্কেট ঢাকা 1205। মোবাইল নম্বর 01845068840 01347198584। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতে পারবেন, বাসায় অবশ্যই কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক এই মহামারীতে ঘরে বসে কেনাকাটা সুস্থ থাকুন, আপনাদের সুস্থ রাখার চেষ্টা করুন। দর্শক ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।